এই শিকারি একটা মাছ হিট করেছে, অনেক দূরে মাছ। দেখা যাক মাছটি কি মাছ। দেখা যাক, শিকারি দক্ষ হস্তে মাছটি খেলাচ্ছেন। আমার বাদশা ভাই, বাদশা ভাই মাছটা হিট করেছেন সম্ভবত গ্রাস কাপ মাছ। গ্রাস কাপ মাছ, গ্রাস কাপ। ক্যাচিং হয়ে গেল। এই যে সাইজ একটা গ্রাস কাপ মাছ। এই সে বাদশা ভাই বাঘা থেকে আগত আমরপুর। কি মাছ ধরে কেমন লাগছে? ভালো। ধন্যবাদ। এই যে সেই গ্রাস কাপ মাছ। এখানে আমার মুনসাদ ভাই কটা পেয়েছেন আজকে? আর স্যার আপনি করা হয়েছে স্যার? আমি একটা গ্লাস কাপ পাইছি স্যার। আচ্ছা ধন্যবাদ। আর আরে সর্বনাশ মামা। আচ্ছা আচ্ছা ধন্যবাদ ধন্যবাদ। এই যে আপনারা দেখছেন এই সেই পুকুর, এই পুকুরে আজকে মাছ চলছে। অনেকেই মাছ পেয়েছে, অনেকে এখনো পায় না, এমন অবস্থা। যাই হোক, হয়তো সবাই পাবে। তো ধন্যবাদ সবাইকে আমার লালন ফিশিংয়ের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।